কলকাতায় আছে মহীশূর গার্ডেন, যেটা কালীঘাট এলাকায় অবস্থিত। এটা একটা পাবলিক পার্ক। এই পার্কটা মূলত 1876 সালে মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার তৈরি করেছিলেন। এক অসাধারণ সুন্দর এই পার্ক, পুরো সবুজ। এই পার্কের ভেতরে আছে দুটো মন্দির। একটা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, আর অন্যটা ভগবান শিবের উদ্দেশ্যে। বিষ্ণুর যে মন্দিরটা আছে সেটা মহারাজার পুত্রদের দ্বারা নির্মিত হয়েছিল তার মৃত্যুর কয়েক বছর পর। আর শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ত্রিপুরার রাজা। শোনা যায় আমেরিকা থেকে কলকাতায় ফিরে আসার পরেই স্বামী বিবেকানন্দ একবার কালীঘাটের মন্দিরে গিয়ে শিব মন্দিরে কিছু সময় কাটিয়েছিলেন। আগে এই পার্কটার অবস্থা খুব খারাপ ছিল, পুরো জঙ্গলে ভর্তি ছিল। 34 লাখ টাকা ব্যয় করে সংস্কার করা হয়েছিল। কিছুটা সময় এখানে কাটাতে পারেন। বেশ সুন্দর নিরিবিলি পরিবেশ, এখনো সেখানে ভিড় জমেনি। চলুন ঘুরে দেখব পার্কটা। এটা বিষ্ণু মন্দির।
এটা শিব মন্দির। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।